हाई फ्रेंड्स, आज आमी गोलमरिच चिकेन रेसिपि बानिए देखाबो। रेस्तोरा गेले आमरा এই চিকেন প্রায়ই খেয়ে থাকি। কম উপকরণ দিয়ে খুবই কম সময়ে ঝটপটভাবে তৈরি করে নেব। তো গোলমরিচ চিকেন বানানোর জন্য এখানে আমি লেগ পিস চিকেন নিয়েছি। এখানে চিকেন রয়েছে 700 গ্রাম। চিকেন প্রথমে ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিচ্ছি ক্রাশড গোলমরিচ 1 টিস্পুন, লবণ 1 টিস্পুন আর দেব লেবুর রস 2 টিস্পুন। সুন্দর করে মিক্স করে নেব। 30 মিনিট সাইডে রেখে দেব। এরপর ফ্রাই প্যানে 2 টেবিলস্পুন সাদা তেল অ্যাড করছি। তেল গরম হয়ে এসেছে। এরপর এক এক করে ম্যারিনেট চিকেনগুলি দিয়ে দিচ্ছি। হাই হিটে 2 মিনিট ফ্রাই করে নেব। এরপর চিকেনের পিসগুলি উল্টে নিয়ে অপর দিকে ভেজে নেব 2 মিনিট হাই হিটে। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম হিটে প্রায় 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নেব। ব্রাউন করে চিকেনগুলি ভেজে নিয়েছি। এবারে একে একে তেল থেকে চিকেনগুলি তুলে নেব। এরপর একটি মশলা তৈরি করে নেব। মশলাগুলি তেলে একটু ভেজে নেব। এরপর ফ্রাই প্যানে 1.5 টেবিলস্পুন সাদা তেল অ্যাড করছি। তেল সামান্য গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি ছোট 2টি স্লাইস করে কাটা পেঁয়াজ। মিডিয়াম হিটে 2 মিনিট ফ্রাই করে নেব। পেঁয়াজ নরম হয়ে এসেছে। এবারে দিচ্ছি আদা কুচি 1 ইঞ্চ মতো, 8টি রসুন কোয়া, কাঁচা লঙ্কা 3টি আর কাজু বাদাম 7 থেকে 8টি। মিডিয়াম হিটে হালকা করে 1 মিনিট মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। নামিয়ে নিয়ে সব কিছু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে গ্রেভির জন্য কড়াইতে 2 টেবিলস্পুন সাদা তেল অ্যাড করছি। এর মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব ভাজা মশলা পেস্ট। লো হিটে 6 থেকে 7 মিনিট ধরে কষিয়ে নেব। কালার কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এবারে ভাজা চিকেনগুলি মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট মশলার সাথে চিকেন খুব ভালোভাবে মিক্স করে নেব। এরপর 3 টেবিলস্পুন টক দই আর 3 টেবিলস্পুন জল একসাথে মিশিয়ে চিকেনের সাথে অ্যাড করছি। দইয়ের সাথে চিকেন ভালোভাবে মিক্স করে নেব। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা 1/2 টিস্পুন আর লবণ 1/2 টিস্পুন। 2 থেকে 3 মিনিট মিডিয়াম হিটে ভালোভাবে কষিয়ে নেব। এবারে এর মধ্যে জল 150 ml অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে ফুটিয়ে আঁচ লো করে 10 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকা খুলে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1 টেবিলস্পুন। নেক্সট অ্যাড করছি কসুরি মেথি 1 টেবিলস্পুন। মিক্স করে নিচ্ছি। লো হিটে 2 মিনিট কুক করে নেব। এই রেসিপি আপনারাও বাড়িতে ট্রাই করুন। খেতে খুবই অসাধারণ হয়। রুটি, নান বা তন্দুরি রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।